নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করতে এখানে আমি নিয়েছি 4 পিস ছোটো সাইজের ইলিশ, 4টে মাথা আর আমার 8 পিস মাছ হয়েছে। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর 5 মিনিট রেস্টে রেখে দেবো। চার 5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেবো মাছের মাথা, একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ আমি হালকা করে ভেজে নেব, যেহেতু ইলিশ মাছ। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। 3 বারে আমি মাছ ভেজে নিয়েছি। আর নিয়েছি ছোটো সাইজের 4টে বেগুন। বেগুন আমি ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার তেলে দিয়ে দেবো কালো জিরে, 20-25 সেকেন্ড কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। আমি আর আলু ব্যবহার করলাম না, আপনারা চাইলে বেগুনের সাথে আলুও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে 4-5 মিনিট বেগুন ভেজে নেব। 4-5 মিনিট বেগুন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল। আর লাগছে এখানে আমি নিয়েছি 2 চামচ কালো সর্ষে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বেগুনের সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি শুধু কালো সর্ষে ব্যবহার করলাম, আপনারা চাইলে কালো সর্ষের সাথে হলুদ সর্ষে ব্যবহার করতে পারেন। 4-5 মিনিট রান্না করব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।